হ্যালো বাচ্চারা, কুচিপুকিডসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। চলো আজকে আমরা কিছু ইংরেজির মানে শিখি। বার্ডস বার্ডস মানে পাখি। ক্রো ক্রো মানে কাক। পিজন পিজন মানে পায়রা। হেন হেন মানে মুরগি। স্প্যারো স্প্যারো মানে চড়ুই। ডাক ডাক মানে হাঁস। ডোমেস্টিক অ্যানিম্যালস মানে গৃহপালিত পশু। কাউ কাউ মানে গরু। ডগ ডগ মানে কুকুর। ক্যাট ক্যাট মানে বিড়াল। র্যাবিট র্যাবিট মানে খরগোশ। গোট গোট মানে ছাগল। তারপর বলো ওয়াইল্ড অ্যানিম্যালস মানে বন্য পশু। এলিফ্যান্ট এলিফ্যান্ট মানে হাতি। জেব্রা জেব্রা মানে জেব্রা। লায়ন লায়ন মানে সিংহ। টাইগার টাইগার মানে বাঘ। মাংকি মাংকি মানে বানর। ফ্রুটস ফ্রুটস মানে ফল। ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আম। অ্যাপেল অ্যাপেল মানে আপেল। গ্রেপস গ্রেপস মানে আঙুর। অরেঞ্জ অরেঞ্জ মানে কমলা। গোয়াভা গোয়াভা মানে পেয়ারা। ভেজিটেবলস মানে শাকসবজি। বলো পটেটো পটেটো মানে আলু। অনিয়ন মানে পেঁয়াজ। ব্রিঞ্জাল ব্রিঞ্জাল মানে বেগুন। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি। হ্যাঁ। ফ্লাওয়ার মানে ফুল। রোজ রোজ মানে গোলাপ। লোটাস মানে চায়না রোজ মানে জবা। ম্যারিগোল্ড মানে গাঁদা। সানফ্লাওয়ার মানে বাই বাই বাচ্চারা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে। বাই।